This is the cheapest Barebone you can buy on Daraz. আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন আগে দারাজে স্ক্রোল করতে করতে কিবোর্ড কিটটা আমার চোখে পড়ে। আমি ওই সময় অর্ডার করে দেই, বাট এই বোর্ডটা আসতে অলমোস্ট 1.5 মাস লেগে যায় বিকজ কাস্টমার্সে অনেক দিন আটকে ছিল। বোর্ডটা ফাইনালি আমার কাছে চলে এসেছে, আমার ডেস্কে আছে। আমি এখনো পুরোপুরি আনবক্স করিনি, জাস্ট দারাজের যে প্যাকেটটা ছিল সেটাই খুলে রেখেছি টু কনফার্ম দ্যাট দে হ্যাভ সেন্ট মি দ্য রাইট প্রোডাক্ট। লেটস আনবক্স ইট। সো দিস ইজ দ্য কিট। একটা প্যাকেজিং ফোমে আসছে। প্যাকেজিং ফোমটা কাজে আসবে পরবর্তীতে মোডের জন্য। দিস ইজ দ্য কিট। হাতে নিয়ে খুবই হালকা মনে হচ্ছে। আমি এর আগে IK75টা ইউজ করেছি, যেটা এটার ওয়্যারলেস ভার্সন। এই কিটটা অনেক বেশি ভারী ছিল। এটা আছে, দেখি বোর্ডে আর কি কি আছে। আরেকটা কম্পার্টমেন্টে ওয়্যার, বিকজ এটা ওয়্যার্ড। ছোট্ট প্যাকেট, ইন্টারেস্টিং। কি ক্যাপ পুলার, আই গেস এটা না দিয়ে একটা সুইচ পুলার দিলে আরও বেটার হইতো। এরপর কিছু স্ট্যাম অ্যান্ড হাউজিং। এটার সাথে স্টেবিলাইজার আছে, বাট তারা এক্সট্রা করে কিছু স্ট্যাম আর হাউজিং দিয়ে দিয়েছে। আর একটা কয়েনের মতো জিনিস, যেটা আই গেস নব না থাকলে নবের যে হাউজিংটা আছে ওখানে বসে আই গেস। আমরা এটাতে সুইচ লাগাই দেখবো অ্যান্ড পুরো বিলটা করে দেখি কেমন সাউন্ড করে স্টকে। আচ্ছা, আমি সুইচেস লাগাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়লো আমি আসলে খুলে দেখাইনি ভিতরে ম্যাটেরিয়াল কী কী আছে। এটা আসলে গ্যাসকেট মাউন্টেড স্ন্যাপফিট কিবোর্ড অ্যান্ড খুব ইজিলি ছুটে চলে আসছে। ইট ইজ গোয়িং টু বি রিয়েলি কনভিনিয়েন্ট মডিংয়ের জন্য। নবটাও খুলতে হবে, নবটা মেটাল। ওকে, কিছু গ্যাসকেটস আছে। এরপর পিসিবি অ্যান্ড প্লেটটা স্টিলের মনে হচ্ছে। অ্যান্ড ওকে, there is a wire. Okay, there is a daughter board, যেটা ভালো লাগলো না। আচ্ছা, না খুলি আপাতত। বি অ্যান্ড প্লেটের মাঝখানে ফেল্টের একটা ন্যাম্পেনিং আছে। এখানে ফোম আছে, গ্যাসকেটস দেওয়া আছে কিছু। অ্যাজ আই হ্যাভ সেড অলরেডি, ইট ডাজন্ট ওয়ার্ক। অলরাইট, সো আমরা সব কিছু আবার আগের মতো রেখে দেই অ্যান্ড আমাদের সুইচ আমরা যেটা করতেছিলাম সেটাই করি। ওকে, বিভিন্ন কালার দেখা যাচ্ছে এখানে। ইটস বিকজ প্রত্যেকটা সুইচ আমার কাছে ম্যাক্সিমাম 45টা আছে। আই হ্যাড টু মিক্স আপ দ্য সুইচেস। এখানে আমি ক্যাং হোয়াইটস, রেডিয়েন্ট রেডস অ্যান্ড কিছু কিছু জায়গায় ক্রিম ইয়েলোস ইউজ করেছি। ইফ ইউ আর অ্যান অ্যাবসোলুট বিগিনার, গ্যাসকেটের কাজ হচ্ছে বেসিক্যালি বোর্ডটাকে একটু বাউন্সি ফিল দেওয়া, যেটা আসলে এই ধরনের রাবারের গ্যাসকেট খুব একটা দিতে পারে না। অ্যাজ ইউ ক্যান সি যে কোনো বাউন্স নাই। অলরাইট, আমাদের সুইচ ইনস্টল করা শেষ। জাস্ট কি ক্যাপ ইনস্টল করবো অ্যান্ড উই আর গুড টু গো। বোর্ডটাতে যথেষ্ট হলোনেস আছে, ভেতরে ফোম দিতে হবে। বাট প্রবলেমটা হচ্ছে স্টক ফোমটা বোর্ডের যে ডটার বোর্ডটা আছে সেটার নিচে স্ক্রু ইন করা। সো আমার ডটার বোর্ডটা খুলতে হবে ইন অর্ডার টু চেঞ্জ দ্য ফোম। আই থিঙ্ক আই এম নট গোয়িং টু চেঞ্জ দ্য ফোম, আই উইল জাস্ট অ্যাড ওয়ান মোর লেয়ার। ওকে, দ্য বিল্ড ইজ রেডি। বেসিক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কি ক্যাপ ইউজ করেছি, যেটা আই গেস ভালোই লাগছে বোর্ডটার সাথে। আমরা নবটা প্লেস করে দিই। ওকে, আমরা এখন কম্পিউটারের নয়েজ ছাড়া দেখবো সাউন্ডটা আসলে কেমন আসে, স্টক সাউন্ডটা।
সো দিস ওয়াজ দি আনবক্সিং, নট প্ল্যানিং টু ডু এ ফুল রিভিউ অফ দ্য বোর্ড বিকজ অনেকগুলো রিভিউ অলরেডি আছে এটার। দিস ইজ এ ভেরি ওল্ড বোর্ড অ্যান্ড নতুন অনেকগুলো বোর্ড আসতেছে সামনে, সেগুলো রিভিউ করব। বাট এটার ফুল রিভিউ যদি চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অ্যান্ড দিস ইজ ইট ফর দ্য ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।